আমি আমার কথা রেখেছিলাম নীলাঞ্জনা। পড়ন্ত বিকেলের শেষ গধূলি রং মেখে কৃষ্ণচূড়া বিছানা পথ মাড়িয়ে তোমার নির্দিষ্ট সেই ছাতিম গাছটার নিচে এসে দাঁড়িয়েছিলাম। সময়ের পর সময় অতিক্রম করে সন্ধ্যারতি ভজন শেষ না হওয়া পর্যন্ত, অথচ তোমারই দেয়া কথা তুমি রাখতে পারোনি নীলাঞ্জনা। তুমি এলে না। জানি কোনোদিন কথা রাখার কথা দিতে হবে না, আর কষ্ট করে না আসার কারণও সাজাতে হবে না একটার পর একটা। ভালোবাসা কি বস্তু বুঝতে না বুঝতেই, জানতে না জানতেই শেষ হয়ে গেল একটা অধ্যায়। তবু এটুকু বুঝেছি, ভালোবাসা মানে একটা রোমাঞ্চ, অনাস্বাদিত এক শিহরণ, মাতাল করা নিষ্ঠুর এক আবেগের জন্ম, বুকে বেঁধে থাকা একদলা কান্না, চোখের নোনা জলে এক রাস সবুজ আনন্দ, যার কাছে মন্দ হয়ে যায় ভালো, যাবতীয় অসুন্দর কুৎসিতগুলো সুন্দর বলে মনে হয়, আর হৃদয়ের অন্ধকার পৃথিবীটা তারায় তারায় ভরে ওঠে যেন এক সুসজ্জিত আলোর উৎসব। আমার টুকরো টুকরো স্বপ্নগুলো, হৃদয়ে গড়া আশা প্রত্যাশা তোমাকেই ঘিরেছিল নীলাঞ্জনা। আর কিছু না দেওয়ার সামর্থ্য থাকলেও নিদেন পক্ষে একটা পারিজাত গুজে দিতে পারতাম তোমার অপরূপ করবি গুচ্ছে। নির্জন মুহূর্তে তোমার দুটো চোখের ওপর চোখ রেখে ভুলে যেতে পারতাম আমার নিজস্ব সুখ দুঃখগুলো। হাতে হাত রেখে একসাথে পাশাপাশি অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে আনমনা হেঁটে যেতে পারতাম কিছুটা পথ উদ্দেশ্যবিহীন। তোমাকে দিতে পারতাম একটু হৈমন্ত বিকেল, জীবন যুদ্ধের এক ফালি প্রতিশ্রুতি। কেন এমন হয় নীলাঞ্জনা? কথা দিয়েও কেন কথা রাখে না কেউ কেউ? শুধু একজনেরই হয় না কোনো কথার খেলাপ। সে আসে রাত্রির নিঃশব্দের সঙ্গে, আসে শেষ খেয়ার মাঝি হয়ে, দেনা পাওনা শেষ করে ডেকে নিতে অনির্দেশের দেশে। আমার দুঃখ কষ্ট যাই বলো, তোমাকে আমি ভালোবেসেছিলাম নীলাঞ্জনা। পাগলের মতো, মাতালের মতো হাত বাড়িয়েছিলাম আমি তোমার দিকে। আমার একদিকে পৃথিবী আর অন্যদিকে তুমি। সেই তোমাকেই আমি আমার করে ভেবেছিলাম, শুধু আমার নীলাঞ্জনা, তুমি শুধু আমার। তবু মনের খেলা গর্জায় ভেঙে জোয়ারি নদীতে নামে ভাটা, রয়ে যায় স্মৃতির ভালো লাগাটুকু। নিঃশেষে জন্ম দিতে পারে আরেক দেবদাসের। তবু কেন যে হতে পারিনি আমি দেবদাস, আমি নিজেও জানি না। হয়তো তোমাকে আদর যত্ন আর বুকের উষ্ণতা দিয়ে আরো বেশি দিন বাঁচিয়ে রাখার জন্য তোমাকে ছায়া সঙ্গী করে বাকি পথটুকু ক্লান্তিহীন হেঁটে যাব বলে। জ্যৈষ্ঠের এক ক্লান্ত বিকেলে ফেজারগঞ্জের সমুদ্র সৈকতের বালিয়াড়ি ধরে হেঁটেছিলাম সেদিন দুজন। হাঁটতে হাঁটতে এক সময় বুনো ঝাউয়ের ভিড়ে কখন যে হারিয়ে গেলাম বিবাক। কত কথার হলো সমাধি, কত আশার হলো না শেষ, কত স্বপ্ন পেল না রূপ, কত রাতের অমূল্য ঘুম বিক্রি করে গুনেছি আমি আকাশের অজস্র তারা। দ্বাদশী চাঁদকে বিদায় জানিয়ে কোকিলের সুমিষ্ট গান শোনার জন্য প্রতীক্ষা করে থেকেছি রাতের শেষ প্রহরটুকু। জানি কোনোদিন আমার উদ্যানে আর ঘটবে না তোমার শারীরিক উপস্থিতি। বাড়ির সম্মুখ দিয়ে নিজস্ব মানুষের হাত ধরে উন্নত বক্ষে হাসির ঝর্ণা ঝরিয়ে আমার দিকে কটা কুকুর হেঁটে যাবে দূরে, আরো অনেক অনেক দূরে। ভেবো না দুঃখে ভেঙে গুড়িয়ে যাব, সোরার ভাণ্ড তুলে নেব হাতে। মধ্যযুগীয় ভালোবাসার কাহিনী এখন অতীত হয়ে গেছে নীলাঞ্জনা। আমি তোমার আনন্দের দু চোখে আমার মেখে নেব খুশি রঞ্জন। তোমার জয়ই আমার হারগুলো হয়ে উঠবে পরম সার্থক।